খোদা গো, এই দুনিয়ায় গরিব তুমি করো না, যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। পুন পোথা কি যে জ্বালা, বাপ ছাড়া কেউ বোঝে না, চেয়ে রাত কেটে যায় চোখেতে ঘুম আসে না। বারুইপুরের এক সুন্দরী বাপ ছিল রিক্সাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করত দুবেলা। বারুইপুরের এক সুন্দরী বাপ ছিল রিক্সাওয়ালা, মাতার ঘামকে পায়ে ফেলে রোজগার করত দুবেলা। মেয়েকে ভালোবাসত এত, মেয়েকে ভালোবাসত এত, ফরমাজ বেশি করত না, পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা। বয়স যখন ষোলো হলো বিয়ের তরে হয় কথা, সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা। নগদ ১২,০০০ টাকা, আলমারি খাট বিছানা, স্বামীর ঘরে তবেই যাবে আদরিনী সাবানা। তো বিয়ের দিন ভাই যায় সে যায়, বিয়ের দিন ভাই যায় সে যায়, কিছুই জোগাড় হলো না। রিক্সাওয়ালা গরিব হলেও হাত পেতে সে চাইবে না, পাত্রপক্ষের সঙ্গেতে হয় সেই দিনই আলোচনা, বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না। তো বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিব করেছে, বিয়ে দিতে হচ্ছে মাধার বাকিতে, আল্লাহ তোকে যেন রাখে মা সুখেতে, আল্লাহ তোকে যেন রাখে মা সুখেতে, প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা। তোর মুখ না দেখে যাই না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, না দেখে বেটি রে থাকতে পারি না,
বলি তাই আল্লাহকে সুখী করো না, আর আমার মতো আমার মতো গরিব যেন কাউকে করে না, আমার মতো গরিব যেন কাউকে করে না। সুখী হলে বেটি মোর মিটবে বাসনা, সুখী হলে বেটি মোর মিটবে বাসনা। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা, গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিব করেছে, বিয়ে দিতে হচ্ছে মাধার বাকিতে, আল্লাহ তোকে যেন রাখে মাসুখেতে, আল্লাহ তোকে যেন রাখে মাসুখেতে। প্রার্থনা গরিবের প্রার্থনা। তারপর বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমার তরে রান্নাঘরে বিছানা। যতদিন না তোমার বাপ পণ মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, অঝোর নয়নে পানি ঝরে সাবানার দু চোখেতে। তো রিক্সাওয়ালা গরিব হলে, রিক্সাওয়ালা গরিব হলেও মেয়ের কান্না সইবে না, সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন বেয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালার হয়েছে, বলে পয়দা করা ছাড়া বলো মুরত তোমার কি আছে। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, কেঁদে বলে রিক্সাওয়ালা, লোকের সামনে বলো না, বুকটা যে ওর ফেটে যাবে যদি শোনে সাবানা। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, ও গো আমার আল্লাহ তাআলা, কেঁদে বলে রিক্সাওয়ালা, ও গো আমার আল্লাহ তাআলা, আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি, গরিব হওয়া কি জালা। কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গো ইয়ো আমার আল্লাহ তাআলা। রিক্সাওয়ালা আর কি বলছে শুনুন। বলে পণ যত দিন না দেব, পানি হেথায় খাব না, সান্ত্বনা দেব মনকে,
হারিয়ে গেছে সাবানা। সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা। গরিবের এই প্রতিজ্ঞায়, গরিবের এই প্রতিজ্ঞায় সহায় থেকো গো আল্লাহ, কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গো ইয়ো আমার আল্লাহ তাআলা। সাবানার আব্বা প্রতিজ্ঞা করে গেলেন যে এই বাড়িতে আর পানি খাবো না যতদিন না পুনের টাকা মেটাতে পারবো। তারপর কি হলো শুনুন। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পুনের টাকা হয় না জোগাড়, বা ভিটেতে ওঠে না। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পনের টাকা হয় না জোগাড়, বা ভিটেতে ওঠে না। মেয়ে যারা শত ব্যথা নিজের মনে শোয়ে নেয়, জীবন দিয়ে বাপকে তারা শুধু ভালোবেসে যায়। বাপের কথা মনে হলে ডুকরে কাঁদে সাবানা, স্বামী বলে পণ না দিলে তুই বাপের ভিটে যাবি না। তো লাঞ্ছনা না সইতে পেরে অভিমানী সাবানা, কি করেছে গভীর রাতে শোনো করুণ ঘটনা। গভীর রাতে সাবানা ক্ষোভে অভিমানী কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবেন। গভীর রাতে সাবানা ঘুম থেকে উঠে সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে, বলে গরিবের বাচার বেঁচে কি হবে, বাপ আমার রিক্সাওয়ালা কোথায় সে পাবে, এ জীবন রেখে আমার বেকার কি হবে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গো সাবানা। বাপের মুখ দেখায় আর হলো না, বাপের মুখ দেখায় আর হলো না। স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না, বাপের মুখ দেখায় আর হলো না, বাপের মুখ দেখায় আর হলো না। যেদিনে সাবানা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো, ঠিক সেই দিনই তার বাপ লটারিতে টাকা পেল। কি ঘটনা ঘটলো মনোযোগ সহকারে শুনবেন। বারুইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। বারুইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে, আর টাকা নিয়ে মেয়ের তরে খাট বিছানা কিনেছে। বলে তিনটি বছর পার হয়ে যায় আমি বেটির মুখটা দেখিনি, কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকিনি। বিবিজানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে, এমন সময় একটা ছেলে ডাকে রিক্সাওয়ালাকে, বলে সোনারপুরে ভাড়া চলো, সোনারপুরে ভাড়া চলো, গলায় দড়ি দিয়েছে
মধুটাকে রিক্সা করেই নিয়ে যাব মর্গেতে। সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি, ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি, চাদর খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি, চাদর খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি, চাদর খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি। বলে কি অভিমান করলি গো মা জ্যান্ত দেখা দিলি না, কি জ্বলনে জ্বলেছিলি তোর বাপকে বলে গেলি না, এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না, ছেলের বাপ বলবে কবে পরের টাকা নেব না। তো ও খোদা গো এই দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। জানাজার সারিতে দাঁড়িয়ে রিক্সাওয়ালা বলে যায়, গরিব বলে আমার বেটি অভিমানে চলে যায়। আদর করে স্বামী কভু ডাকিনি, শাশুড়ি ওর মা হতে পারিনি, আদর করে স্বামী কভু ডাকিনি, শাশুড়ি ওর মা হতে পারিনি, নুরারে ফিন দিল কাঁপায় তোর লেখনি, নুরারে ফিন দিল কাঁপায় তোর লেখনি। ধার বাকিতে কারো বিয়ে, ধার বাকিতে কারো বিয়ে দিবিনি, নুরারে ফিন দিল কাঁপায় তোর লেখনি।